কিভাবে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স ফাংশনের মাধ্যমে ভয়েস কমান্ড দিয়ে এসিকে নিয়ন্ত্রণ করবেন। আপনার ওয়ালটন এসিটি যদি স্মার্ট হয়ে থাকে তাহলে খুব সহজেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভয়েস কমান্ডের সাহায্যে এসিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। চলুন জেনে নেই কিভাবে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স ফাংশনের মাধ্যমে ভয়েস কমান্ড দিয়ে এসিকে নিয়ন্ত্রণ করবেন। প্রথমেই আপনার স্মার্টফোনের মাধ্যমে গুগল অ্যাসিস্ট্যান্ট এবং ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্সেস সংযোগের জন্য গুগল অ্যাপ ওপেন করে মোর সেটিংসে প্রবেশ করুন। এরপর গুগল অ্যাসিস্ট্যান্টে ক্লিক করে ডিভাইসেস ফাংশনে গিয়ে প্রথমে অ্যাড ডিভাইস এবং পরে লিঙ্ক ডিভাইসে ক্লিক করুন। এরপর ডিভাইসেস লিস্ট থেকে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্সেস সার্চ দিয়ে সিলেক্ট করে অ্যাপ রেজিস্ট্রেশনের সময় ব্যবহৃত ইমেল বা মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লিঙ্ক নাওতে ক্লিক করে অথরাইজেশন প্রসেস সম্পূর্ণ করুন। কাজটি সম্পূর্ণ হওয়ার পর খুব সহজেই ভয়েস কমান্ডের সাহায্যে আপনি আপনার এসিটি ভয়েস কমান্ডের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আপনার এসিকে নিয়ন্ত্রণের জন্য অবশ্যই আপনার এসিটি এবং স্মার্টফোনটি ইন্টারনেট সংযোগের সাথে সংযুক্ত থাকতে হবে। ওয়ালটন এসি টিপস অ্যান্ড ট্রিক্সের পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে ওয়ালটন স্মার্ট এসি নিজেই নিজের সমস্যা খুঁজে বের করবে। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফোর্ট উইদাউট কম্প্রোমাইজ।